কাস্টমার চায় যে খালি তো প্লাস্টিক স্টিল হয়, এর পাকে কোনো কোয়ালিটি হয় ভালো কোয়ালিটির আরও অন্য কোনো আইটেম আছে কিনা? আচ্ছা, গ্লাসের যেটা সেটা। আচ্ছা, অনেকে আসলে এই কেটলিটা আসলে চেয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন একদম গ্লেসি। আচ্ছা, এটা মানে গরম তো হবে, আসলে কেটলির মেইন কাজ তো গরম করা, তো গরমে যদি এটা যত হিট হবে এই গ্লাস ফাটার কোনো চান্স। এটা হচ্ছে 0. অনেক কাস্টমার ভাবে ভাই ছোট সাইজের, হ্যাঁ এত বেশি রেড কালার, ছোট বেশি কারণ এটা হচ্ছে কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, ছোটর ভিতরে অনেক কোয়ালিটি থাকে। যেমন মিয়াকোটার যদি আমি ধরতে যাই, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেতরে স্টিল বাইরে প্লাস্টিক। ওই ক্ষেত্রে কিন্তু বডিটা যদি এটা গরম হয়েও যায়, এটা কিন্তু কখনোই গরম হবে না। এটা কোয়ালিটিটা আসলে দেখতে হবে, কোয়ালিটি দেখে আসলে। শুরু করে দিচ্ছি নাদিরা ট্রেডিং এর আরো একটি ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি ফারুক ভাই কিন্তু অনেকগুলো কেটলির সাথে আসলে দাঁড়িয়ে আছে। তবে আজকে কিসের ভিডিও দিবেন? কেটলির ভিডিও, তাই তো? শীত উপলক্ষে সামনে শীত আসতেছে, এর জন্য কেটলি শীতকালে আসলে কেটলি অনেক দরকার হয়, তার জন্য। আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি আসলে কেটলি অনেক ধরনের কালেকশন আছে, দেখতে পাচ্ছি ছোট থেকে বড় সব ধরনের কেটলি আছে। তো কেটলি সম্পর্কে জানবো, আপনি যদি শুরু করেন। কেটলিগুলো আপনি এখানে দেখেন, মিয়াকো কেটলি আছে, সোনিফারও আছে, নোভারও আছে, মার্কো নোভা যেটা সেটাও আছে। আচ্ছা, তাই তো? সোনিফার ভিতরে অনেকগুলি মডেল এবং অনেকগুলি কোয়ালিটি হয়। আচ্ছা, আমি আপনি খুলে খুলে দেখাচ্ছি, দেখেন সবগুলো দেখে সাজায় তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, বিস্তারিত বলতেছি। তাহলে প্রথমে আপনি কোনটা দিয়ে শুরু করছেন? এটা হলো কাচের গ্লাসের কেটলি। আপডেট কিছু কাস্টমার চায় যে খালি তো প্লাস্টিক স্টিল হয়, এর পাকে কোনো কোয়ালিটি হয় কিনা, ভালো কোয়ালিটির আরও অন্য কোনো আইটেম আছে কিনা? আচ্ছা, কাচের গ্লাসের যেটা সেটা। আচ্ছা, অনেকে আসলে এই কেটলিটা আসলে চেয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন একদম গ্লেসি। আচ্ছা, এটা মানে গরম তো হবে, আসলে কেটলির মেইন কাজ তো গরম করা, তো গরমে যদি এটা যত হিট হয় এই গ্লাস ফাটার কোনো চান্স নেই। আচ্ছা, আর এটাতে পানি গরম করা ছাড়া অন্য কোনো আইটেম করা যাবে কিনা? এটাতে আপনি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সবকিছু করা যায়, মানে ফুটানো পানির মধ্যে সবকিছু সম্ভব। আচ্ছা, ফুটানো পানির মধ্যে যত ধরনের কাজ করা যায় সবকিছু কাজে এখানে করা যাবে, তাই তো? আচ্ছা, এটার ভিতরে অন্য কোনো কালার আছে? এটা দেখতে পাচ্ছি আমার সাদা কালার, হোয়াইট কালার, ব্ল্যাক কালার। আচ্ছা, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালার আছে, তাই তো? এটা কত লিটার ভাই? এটা হলো আপনি 1.7 লিটার। আচ্ছা, দেখতে পাচ্ছি 2 লিটার বলে, এটা কিন্তু গ্লাসের, দেখতেই পাচ্ছি আমরা। আচ্ছা, এরপরে আপনি কোন কেটলিটা দেখাচ্ছেন? আরো আছে দেখাচ্ছি, মডেলগুলো আপনি দেখেন। সোনিফার ভিতরে এটা আছে আপনার ভিতর বাহির স্টিল, যেরকম এটা হলো ভিতরে স্টিল বাহির প্লাস্টিক। অনেক সময় ফুল স্টিল হলে বডি অনেক সময় গরম হয়ে যায়, বডি গরম হয়ে যায়, কমপ্লেন দিচ্ছে বডি গরম হয়ে যায়, এর জন্য নতুন করে এই প্রোডাক্ট আমরা নিয়ে আসি, ভিতর স্টিল থাকবে বাহির ফাইবার থাকবে। তো ওই ক্ষেত্রে তো বাইরে যদি আমি হাত দেই বা হাত লাগে, তো ওই ক্ষেত্রে কোনো গরম লাগবে না, তাই তো? গরম লাগার কোনো ধরনের চান্স নেই। আর আমরা যদি কেটলিটা একটু ক্লোজ ভাবে দেখার চেষ্টা করি, কেটলি কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি আমার কাছে লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটা কত লিটার ভাই? 1.8 লিটারের কেটলি, এটা আমরা দেখতে পাচ্ছি সোনিফার ব্র্যান্ডের। সোনিফার আরো কোয়ালিটি আছে, আপনি দেখাচ্ছি সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা সবচেয়ে হাই কোয়ালিটি। আচ্ছা ভাই, কিন্তু আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা সোনিফারের একটা কেটলি নিয়ে চলে আসলো। এটা হচ্ছে একটু রেড কালারের ভিতরে একদম গ্লেসিং, আর দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে। এটা যদি আপনি কাউকে গিফট করেন অথবা নিজের ইউজের জন্য নিয়ে থাকেন, এটা কিন্তু আসলে অনেক টেকসই, দেখে বোঝা যাচ্ছে। ভেতর পুরোটা এসএস, তাই তো? বাইরে ফাইবার। আচ্ছা, আমি যদি একটু কোম্পানির থেকে গেলে আপনার ওয়ারেন্টি আছে আপনার 2 বছর, যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি। 2 বছর ভিতরে কোন ধরনের সমস্যা হলে আপনারা সার্ভিস করে দেবেন, তাই তো? আপনি ফ্রি পাবেন, আপনার টাকা পে করতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি যদি একটু ক্লোজ থেকে দেখার চেষ্টা করি। এটা হচ্ছে সোনিফার ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন খুবই গ্লেসি কিন্তু। আচ্ছা, এই কালারটা কি উঠে যাবে বা অন্য কোনো ধরনের রাস্তাঘাট নেই, এটা উঠবে না। যদি 2 বছর ভিতরে উঠে যায়, তো তাহলে আপনারা অ্যাকচুয়ালি এইগুলি কালার উঠে না, কোনো কেটলি আজ কোনো শুনি না যে কালার উঠছে, এরকম কোনো কেটলি তৈরি হয় না। যদি উঠে যায় তাহলে চেঞ্জ করে দিবেন। অ্যাকচুয়ালি এইগুলি কালার নষ্ট হলে কোম্পানি গ্যারান্টি দেয়, বাট এগুলি তো নষ্ট হয় না, নষ্ট আর কোনো চান্সই নেই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর তাহলে আপনি কোন কেটলিটা দেখাচ্ছেন? আছে মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ডের দেখাচ্ছেন, একদম ফাইবার বডি। অনেক সময় অনেক কাস্টমার বলে ফুল বডি ফাইবারের ভিতরে চাচ্ছি, আসলে ছোটখাটো কাজ করার জন্য ফাইবার। ফুড গ্রেড ফাইবার করলাম, এটা ফুড গ্রেড ফাইবার, ফুড গ্রেড 100% ফুড গ্রেড বলছেন আপনি। ফুললি প্লাস্টিক, একটা ডাইসের। আচ্ছা, ভিতর ক্যাপাসিটিটা কত? এটা ক্যাপাসিটি 2 লিটার। 2 লিটারের ক্যাপাসিটি। 1 কাপ চাও করতে পারবেন, 1 কাপ যদি আপনি পানি গরম করেন তাও সম্ভব। আচ্ছা, যদি ছোট অল্প পানি দিয়েও যদি করা যায় সেটাও করা যাবে। আমাদের ছোট আপনার দরকার, যে এত বড় সাইজ প্রয়োজন নাই, ছোট আমাদের ছোট সাইজের। হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজের অনেকে খুঁজে থাকে, যারা হলে থাকে অথবা শুধুমাত্র চা অথবা কফির জন্য আসলে নিতে চায়, তার জন্য ছোট সাইজটা দরকার। একদম ছোট 0.6।
0.6 এর। আচ্ছা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, খুবই কিউট করে একটা ছোট সাইজের একটা কেতলি। এটা হচ্ছে ভেতরে স্টিল বাইরে প্লাস্টিক। এটা ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক এটা। তারপরে মিয়াকোর ভিতরে ফুললি স্টিল যেটা 1 লিটার। ফুললি স্টিলের অনেকে চেয়ে থাকে। জি। এটা ছোট সাইজের ভিতরে 1 লিটার। 1 লিটারের। আচ্ছা এটা হচ্ছে 1.6, ওটা হচ্ছে 1 লিটারের। 1 লিটারের ভিতরে মিয়াকো ব্র্যান্ডের এটা। আচ্ছা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকোটা ওয়ারেন্টি আছে 1 বছর। 1 বছরের ওয়ারেন্টি। আর সোনিফার যেটাই নেবেন 2 ইয়ার্স 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস। আচ্ছা অনেকে মনে করে থাকে একটু আসলে একটু লো কস্টের ভিতরে যদি আমি কোনো কিছু চাই তাহলে এই ব্র্যান্ডের লো কোয়ালিটি আপনার নোভার ভিতরে নোভা বলে যেটা। আচ্ছা নোভা মেড ইন চায়না আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, সবচেয়ে একটু লো কোয়ালিটিতে এটা। লো কোয়ালিটি এটা হচ্ছে স্টিলের, তাই তো? স্টিল, ফুললি স্টিল। ওকে। এগুলো ওয়ারেন্টি আছে। এটা ওয়ারেন্টি আছে। 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। 1 বছরের ভিতরে কোন প্রবলেম হলে আপনারা সার্ভিস করে দিবেন। আচ্ছা ঠিক আছে, তো তাহলে আমরা তো ভ্যারাইটিস আইটেমে আসলে অনেকগুলো কেতলি দেখলাম ভাই। এখন মেইন কথা হচ্ছে আপনার প্রাইসটা। আপনারা কি সবসময় হোলসেল প্রাইস দিয়ে থাকেন? প্রোডাক্ট আছে, আমরা মোটামুটি হোলসেল রেটে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকেন আসলে। আমরা, কারণ কাস্টমার সবসময় এখানে আসবে, অর্ডার দিবে, যে প্রোডাক্টগুলি একুরেট প্রোডাক্ট দিতে হবে, প্রাইসটাও রিজনেবল হতে হবে। রিজনেবল রাখা দরকার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো তাহলে আপনার এখন হোলসেল প্রাইসগুলো আমরা জেনে নিব। হোলসেল প্রাইস সাধারণত এগুলি কেতলিগুলি 8 থেকে 1000 টাকা। অন্য যে কোনো শপের ভিতরে আছে। আমরা একদম হোলসেল এটা বিক্রি করে লাভে 750 টাকা। 750 টাকা। 750 টাকা নোভা। আচ্ছা আচ্ছা, নোভা এই কেতলিটা কিন্তু 750 টাকা আপনারা দেখতে পাচ্ছেন হোলসেল রেট যেটা। সনিফারের আছে। সনিফার এটা হলো আপনার 900 টাকা। এটা হচ্ছে 900 টাকা। 900 টাকার ভিতরে সনিফারের এটা কত লিটার? এটা 1.8 লিটারের। আচ্ছা ঠিক আছে, এরপরে যদি আসলাম তারপরে মিয়াকো একদম ফাইবার বডি। মিয়াকো ফাইবার বডি যেটা ফুল প্লাস্টিক মিয়াকো 2 লিটার, এটা প্রাইস হলো আপনার 1250 টাকা। এটা হচ্ছে 1250 টাকা, তাই তো? 1250 টাকা। মিয়াকোর এই কেতলিটা কিন্তু 1500-1600 টাকাতে আসলে अवेलेबल সেল হয়। 1600 টাকা অনায়াসে বিক্রি হয়। আমরা পাইকারি যেটা হোলসেলে আমরা বিক্রি, হোলসেল যেটা সেটা আপনারা বলছেন। আচ্ছা তারপর সনিফার ভিতরে কোয়ালিটি ফুল যে কেতলি গেলে এই কেতলিটা আছে, সাধারণত এই কেতলি গেলে 2200 টাকা বিক্রি। 2200 টাকা দেখি বোঝা যাচ্ছে আসলে কোয়ালিটি ফুল। এটা পাইকারি সেল হলো আপনার 1350 টাকা। এটা হচ্ছে 1350 টাকা, তাই তো? 1350 টাকা। আচ্ছা এটা 1350 টাকা। এরপর প্রিমিয়াম কোয়ালিটি যেটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি যেটা প্রাইস হলো সাধারণত 2600-2700 টাকা বিক্রি হয় যে কোনো কাস্টমার থেকে। আমরা হোলসেল রেটে বিক্রি করি। এটা হলো আপনার 1750 টাকা। 1750 টাকা আপনাদের কাছে, তাই তো? এটা হোলসেল প্রাইস। 2500-2600 টাকা এটা ইজিলি সেল হয় আসলে, কিন্তু আপনাদের হোলসেল প্রাইস হচ্ছে 1750 টাকা। কাচের যেটা, কাচের, হ্যাঁ কাচের যেটা আইটেম প্রাইস, এটা কিন্তু গিফটের জন্য আসলে অনেকে এটা খুঁজে থাকে। কেতলি যে গেলি ওই নরমাল যেটা চুলা ইউজ করে 1200 টাকা কেতলি, কেতলির দাম। হ্যাঁ নরমাল গুলো, এটা ইলেকট্রিক এবং কাচের গ্লাসের। আচ্ছা মাল্টি ফাংশন যেটাকে বলে, এটা আমরা হোলসেল প্রাইস দিচ্ছি হলো আপনার 1450 টাকা। 1450 টাকা। আচ্ছা মাত্র 1450 টাকায় কিন্তু আপনারা স্টিলের এই কেতলিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আসলে হোলসেল রেট। মিয়াকোর যেটা ছোট সাইজের যেগুলো, যেগুলি ছোট দেখেন, ছোট প্রাইস হলো মিয়াকোর রেট হলো আপনার 850 টাকা। 850 টাকা এটা 1 লিটারেরটা। 1 লিটারটা। আচ্ছা 1 লিটার 850। ঠিক আছে। আর সনিফারটা তাহলে সনিফারটা 1000 টাকা। আচ্ছা এটা হচ্ছে 0. অনেক কাস্টমার ভাবে ভাই ছোট সাইজের, হ্যাঁ এত বেশি রেট কেন? ছোট বেশি কারণ এটা হচ্ছে কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি। ছোটর ভিতরে অনেক কোয়ালিটি থাকে, যেমন মিয়াকোটা যদি আমি ধরতে যাই এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেতরে স্টিল বাইরে প্লাস্টিক। ওই ক্ষেত্রে কিন্তু বডিটা যদি এটা গরম হয়েও যায় এটা কিন্তু কখনোই গরম হবে না। এটা কোয়ালিটিটা আসলে দেখতে হবে, কোয়ালিটি দেখে আসলে যে দামটা ওনারা বলেছে। ঠিক আছে ভাই, তো তাহলে আপনার দোকানের অ্যাড্রেসটা যদি একটু দেখিয়ে দিতেন। এই হচ্ছে ওনাদের দোকান অ্যাড্রেস, MS নাদিরা ট্রেডিং। এটা হচ্ছে হোলসেল মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের গ্রাউন্ড ফ্লোর 17 নম্বর দোকান। ঠিক আছে, আর এখানে ওনাদের সব ধরনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে সব ধরনের নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে ওনাদের সাথে ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন। আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন? ঢাকার বাইরে অ্যাকচুয়ালি যদি আপনি কোনো ডিস্ট্রিক্ট লেভেলে চলে যান, আপনি ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, সামান্য কিছু অ্যাডভান্স করবেন, মালটা আপনার পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, যে কোনো মানে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে তারপর বাকিটা শিওর হওয়ার জন্য কনফার্ম মানি যেটা সেটা। আচ্ছা ঠিক আছে, ওকে। আর ঢাকার ভেতরে হোম সার্ভিস, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।